বিশ্ব জনরঙ্গ নাট্য মহোৎসবে আমাদের ক্রিয়েটিভ ডান্স ওয়ার্কশপ কলকাতার নিবেদন পঞ্চম বেদ। অধ্যয়নের বিরতিতে একদা জপের পরে ভরতমুনি বসেছিলেন হৃষ্ট অন্তরে। चिदानंद रूप शिवोहम शिवोहम
न शब्दान संज्ञो न वै पञ्चवायु न वा सप्तधातु न वा पञ्चकोश न वा पाणिपादं न चोपस्थवायु चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं न मे द्वेषरागो न मे लोभमोहो न मे वै मदो नैव मात्सर्यभावः न धर्मो न चार्थो न कामो न मोक्षः चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं न पुण्यं न पापं न सौख्यं न दुःखं न मन्त्रो न तीर्थं न वेदा न यज्ञः अहं भोजनं नैव भोज्यं न भोक्ता चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं न मे मृत्युशङ्का न मे जातिभेदः पिता नैव मे नैव माता न जन्म न बन्धुर्न मित्रं गुरुर्नैव शिष्यः चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं अहं निर्विकल्पो निराकाररूपो विकृत्वाच्च सर्वत्र सर्वेन्द्रियाणां न चासङ्गतं नैव मुक्तिर्न मेयः चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहं আমাদের পূর্বরঙ্গ শেষ হলো। শিষ্যগণে জিজ্ঞাসিলা গুরুবরে নাট্য বিষয়ে ধরি, কি উপায়ে নাট্যবেদ রচেন প্রজাপতি? তত্ত্বপ্রয়োগ কেমন করে, ক অঙ্গে তার গতি? আপনি নাট্য বিশারদ, বলুন বিবরণ। সকলে মিলিয়া এক মনে শুনিব এখন। খুব ভালো প্রশ্ন, তবে শোনো। স্বয়ম্ভুব মন্বন্তরে সত্যযুগ গেল, বৈবস্তত অকাল মড়ক ত্রেতায় কমে এলো। কামে লোভে ঈর্ষা ক্রোধে ডুবিল সব লোকে, আশুয়া আর ইন্দ্রিয় ভোগে নিমজ্জিত শোকে। ইন্দ্র আদি দেবতারা খেদে বলেন হায়, পৃথিবী ডুবিল পাপে, কি হবে উপায়? খেলার ছলে মনের বিকাশ করুন পিতামহ, দেখার কাব্য শোনার কাব্য তৃপ্ত মন ও দেহ। পঞ্চম বেদে যেন সবার অধিকার হয়। গুরুদেব, আমরা জানি বেদই সকল জ্ঞানের ভান্ডার, তবে এই নতুন বেদের কেন প্রয়োজন হলো, আর কিভাবেই বা এই বেদ সৃষ্টি হলো? মনে রাখতে হবে, নাটক শুধু শিল্প নয়, এটি জীবনের দর্পণ। একমাত্র নাটকের মাধ্যমেই আমরা মানুষকে শিক্ষা ও ধর্মের পথে এগিয়ে নিয়ে যেতে পারি।
ঋক থেকে পাঠ নিয়ে সাম থেকে গীত, যজু থেকে অভিনয় নাটকের ভিত, অথর্ব সে বেদ হতে রসপ্রকরণ, চারি বেদে আহরিয়া নাট্য ব্যাকরণ। অর্থাৎ সকল বেদের জ্ঞান নিয়েই তৈরি এই পঞ্চম বেদ।